আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অল টেকনিশিয়ান চ্যানেল থেকে সবাইকে স্বাগত। রাত্রে আমাদের মাগুরা জেলা এবং মাগুরার দক্ষিণে আমুরিয়া গ্রামে প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখুন, টিনের চাল দিয়ে বেয়ে পড়ছে বৃষ্টি। ভারী বর্ষণ হচ্ছে আমাদের আমুরিয়া গ্রামে। দেখুন, অনেক সন্ধ্যা থেকেই অনেক ডাক মারতেছিল। অনেক প্রচুর মেঘ ছিল আকাশে, কিন্তু অলরেডি এখন নেমে গেছে বৃষ্টি। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখেন যে পানি যাচ্ছে এখান থেকে, ভালোভাবে দেখা যাচ্ছে না, এই জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আসলে বৃষ্টি কাচ্ছ বড় যাকে 3-4 দিন ধরে বৃষ্টি হওয়ার তালে আছে। আরও তো দেখলাম আবহাওয়া এসে আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মনে হয় এই বাংটা মাছ যে কয়দিন আছে আরও, আজকে হচ্ছে 22 তারিখ, এই মাস ভরে এমন আছে বৃষ্টি হতে পারে। প্রচুর পরিমাণে এখন ট্যাংলা দিয়ে আসছে, ট্যাংলার নিচ দিয়ে যে পানি বেয়ে পড়তেছে দেখুন। অনেক বৃষ্টি হচ্ছে এখানে। জুম করাতে ফেটে যাচ্ছে, এমনি ভালো হচ্ছে।